আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন যেহেতু অলমোস্ট উইন্টার সিজন চলে আসছে, আর এই উইন্টার সিজনে আমাদের অনেকেরই স্পাইসি খাবার খেতে খুবই মজা লাগে। সো এই জন্য আমি আপনাদেরকে খুবই মজা সুপি চিকেন মোমোর একটা রেসিপি দিলাম। আর এই রেসিপিতে আপনারা যদি বানান এই সুপি চিকেন মোমোসটা, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা রেস্টুরেন্টের চেয়েও অনেক মজা। আর কেন মজা সেটা আমি বলে দিব ভিডিওর মাঝে। সো আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো ময়দা, আর নিয়েছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর নিলাম অল্প একটু সামান্য লবণ, আর 1 টেবিল চামচ তেল দিলাম। এখন আমি এই মোমোটাকে কুসুম গরম পানি দিয়ে আমি আটাটা মাখায় নিব। আমি এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করলাম যাতে এই মোমোর একটু রুটিটা একদম নর্মাল রুটির মতো হয় না, এটা একটু রাবার রাবার টাইপের হয়, যার জন্য এটা কর্নফ্লাওয়ার দিলে এটা সেই রকম একটা টেক্সচার আসে, আর এটা অনেক পাতলা করে বেলা যায়, তাহলে এই মোমোসটা খেতেও খুব মজা লাগে, রুটির মতো গ্যাদ গ্যাদ করে না। আমি এই আটাটা মাখায় রেখে এটা আধা ঘন্টা মতো আমি রেখে দিব। আর এই আটাটা অবশ্যই একটু নরম করে মাখাতে হবে যাতে আপনার রুটিটা পাতলা করে বেলা যায়। আর এখানে নিয়েছি আমি চিকেন আর চিংড়ি নিয়েছি। আপনারা যদি চিংড়িটা না নিতে চান না নিতে পারেন, তবে নিলে খুব ভালো। আর দেখতে পাচ্ছেন আমার যেহেতু বড় চিংড়ি ছিল না, আমি ছোট চিংড়িটা দিয়েই কাজ করেছি, কারণ চিংড়িটার টেস্টটা চিকেনের সাথে মিক্সড করলে খুব মজা লাগে। আমি এখন চিকেনে দিয়ে দিলাম 2 কোয়া বড় বড় কোয়া 2টা রসুন, আর দিয়েছি কয়েক টুকরা আমি আদা, আর এগুলো সবগুলো একসাথে আমি ব্লেন্ড করব। আর দিয়ে দিলাম অল্প করে হাফ চা চামচ এটা ভিনেগার, আর দিয়ে দিলাম সয়া সস 1 টেবিল চামচের একটু কম, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো কালো গোলমরিচ গুঁড়া। এগুলো আমি সবগুলো একসাথে ব্লেন্ড করব। অল্প করে লাল মরিচ গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। চিকেনটা একদম পেস্ট হবে না, একটু গোটা থাকবে, সেই সাথে রসুন এবং আদাটাও একটু গোটা থাকবে, এটা খেতে অনেক মজা লাগে। আমি এটা সল্টেড এবং মেল্টেড বাটার দিয়ে দিলাম, এটাতে চিকেনের টেস্টটা খুব মজার হয়। আর আমি একটু কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি করে দিব না, কম করে এই পেঁয়াজটা দিয়েছি। আর আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচি, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচ কুচি আর চিলি ফ্লেক্স একসাথে মিক্সড করে দিতে পারেন, খুব মজা লাগবে। আমাদের বাসায় যেহেতু বেশি ঝাল খায় না, যার জন্য আমি একটু ঝালটা কম দেই, তবে আমার পছন্দ বেসিক্যালি ঝালটা। সো আমি এখন এটা একদম হালকা হাতে মাখায় নিব। এই চিকেনে আর তেমন কোনো আমি মশলা এটা ইউজ করব না, কারণ এই চিকেনে খুব বেশি মশলা ভালো লাগে না। এটা একটু রসুন আর আদাটা যে দিয়েছি সেটাতেই একটা খুব মজার ফ্লেভার আসবে। আপনারা যদি রেস্টুরেন্টে বসে খান তাহলে এগুলোর অনেক প্রাইস চলে আসে। সো আপনারা এখন সব জিনিসের যত দাম, আপনারা যদি বাসাতে একটু চিকেনটা কিনে বানাই দেন তাহলে কিন্তু অনেক সাশ্রয়ী হয়, বাচ্চাদেরও মনটা খুশি হয়। সো আমি এখানে আটাটা নিয়েছি, এটা আমি 3টা রুটি করেছি জাস্ট। আর এখন আমি এগুলো খুব পাতলা করে, রুটির চাইতে পাতলা করে আমি বেলে নিব। বেলে নিয়ে আমি এটা ছোট ছোট পিস করে কেটে নিব। আমার রুটিটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই চিকন করে আমি এটা বেলার চেষ্টা করেছি, আরও চিকন করা যাবে বাট আমি আর করলাম না। এখন আমি এটা ছোট ছোট পিস করে কেটে নিব। আপনাদের কাটার থাকলে কাটার দিয়ে কাটতে পারেন, তা না হলে এরকম একটা সাইজ করে কেটে নেবেন। আমি বাটিতে একটু আটা লাগাই দিচ্ছি যাতে আটাটা না লেগে যায়, এই জন্য। আমার রুটিগুলো করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো মোমো তৈরি হবে। আর আমার চিকেনটা আরও বেশি বেঁচে গিয়েছিল, এটা অন্যদিন আমি বানাই নিয়েছিলাম। সো অল্প একটু চিকেন দিয়ে কিন্তু অনেকগুলো মোমো বানানো যায়।
আর আমার এই স্যুপটা, মোমোজের স্যুপটা আমি একদম আমার মতো করে আর থাই স্যুপের মতো করে বানানোর চেষ্টা করেছি। এটা রেস্টুরেন্টে সাধারণত একটু নর্মাল স্যুপ বানাই দেয়, বাট আমি একটু থাই স্যুপের ফ্লেভার দিয়েছি, যার জন্য এই মোমোসটা এবং স্যুপটা খুবই মজার হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আমার প্রতিবেশীকে দিয়েছিলাম, ওরা আমাকে কমেন্ট করছে এটা রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি মজার হয়েছে। সো আমি একটা নর্মাল শেপ দিয়ে দিচ্ছি, জাস্ট আমি মুখটা মুড়াই নিয়ে একটু গোল করে ঘুরাই দিয়েছি। এটা খুব সিম্পল, এটা সবাই করতে পারবেন আর এটা করতেও খুব অল্প টাইম লাগে, যার জন্য আমি একটা নর্মাল শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে সয়াবিন তেল নিয়েছি আর অল্প করে আমি 1 টেবিল চামচের কম আমি রসুন কুচি দিয়েছিলাম। আর এটা একটু গোল্ডেন করে ভেজে আমি একটা ডিমের কুসুম দিয়ে দিলাম। আমি একটাই ডিমের কুসুম ইউজ করেছি, কারণ তা না হলে ঠিক হয়ে যাবে। আর আমি 1 টেবিল চামচের একটু বেশি 1.5 টেবিল চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর আমি এখানে নিয়েছি ম্যাগির চিকেন স্টক। এই চিকেন স্টকটা যদি আপনারা দিতে চান দিতে পারেন, আর যদি না পান তাহলে আপনারা ম্যাগি থাই স্যুপের যে প্যাকেট আছে সেটা ইউজ করতে পারেন। আমি টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ, সয়া সস 1 টেবিল চামচ, আর দিয়েছি চিলি সস 1 টেবিল চামচ, সুইট চিলি সস। আর এটা দিয়ে দিলাম আমি কয়েকটা লেমন গ্রাস। আমি এখন এই লেমন গ্রাসটাতে আপনার থাই স্যুপের একটা ফ্লেভার এনে দেয়, খুবই মজা লাগে সেই ফ্লেভারটা। আমি সবগুলো মিক্সড করে নিলাম, তবে আমার টমেটো সসটা এখানে কম হয়েছিল। আমি অল্প করে একটু লবণ আর অল্প করে চিনি দিয়ে দিলাম, এটা টেস্ট অনুযায়ী আপনারা যেমন টেস্ট পছন্দ করেন। যদি বেশি সুইটনেস চান তাহলে এটাতে আরও টমেটো সস আর সুইট চিলি সসটা দিতে পারেন। আমি অবশ্য আরও পরে টমেটো সসটাই অ্যাড করেছিলাম, যেহেতু আমার কাছে একদমই কম মনে হয়েছিল, যার জন্য। সো আমার মোটামুটি এখানে অলমোস্ট 3-4 টেবিল চামচ মতো আমার টমেটো সস দিতে হয়েছিল, তবে আমি সুইট চিলি সসটা আর দেইনি। আমি এখন সবগুলো মোমো দিয়ে দিচ্ছি, আর এই মোমোগুলো কিন্তু একদম স্যুপটা যখন ফুটে উঠবে তখন দিবেন, তাহলে একটার সাথে আর একটা মোমো একদমই লেগে যাবে না। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে একদম নাড়া যাবে না, 5 মিনিট ওয়েট করবেন, তারপর নেড়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো একদম আলাদা আলাদা হয়ে গিয়েছে। আর দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনারা চুলার জালটা একটু হাই ফ্লেমে রাখবেন, যাতে খুব ভালো মতো ফুটে যায়। সো দেখতেই পাচ্ছেন আমার কত মজার এই সুপি মোমোস তৈরি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন বাসায়, আপনাদের আশা করছি এটা খুবই মজা লাগবে খেতে। সো আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করবেন। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং।